আলজেরিয়ায় সামরিক বিমান বিধ্বস্ত হয়ে 257 জন নিহত হয়েছেন। বুধবার রাজধানী আলজিয়ার্সের অদূরে বৌফারিক বিমান ঘাঁটির কাছে দুর্ঘটনাটি ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। হতাহতদের সবাই সামরিক বাহিনীর সদস্য। ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করেছে দেশটির সেনাবাহিনী এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। দুর্ঘটনার কারণ জানতে এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর বেচারের উদ্দেশ্যে স্থানীয় সময় সকালে বৌফারিক বিমান ঘাঁটি ছাড়ে ইলিয়েশন 276 বিমানটি। উড্ডয়নের পরপরই 30 কিলোমিটার দূরের কৃষি জমিতে আছড়ে পড়ে রুশ সামরিক বিমানটি। এরপরই আগুন ধরে যায় বিমানটিতে। ঘটনাস্থলেই প্রাণ হারান শতাধিক আরোহী। আলজেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আরোহীদের সবাই সামরিক বাহিনীর সদস্য। সাথে আলজেরিয়া সমর্থিত স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী ওয়েস্টার্ন সাহারাস পলিসারির 26 সদস্য ছিলেন। দুর্ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করে কর্তৃপক্ষ। যোগ দেয় সেনাবাহিনী এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাও। আলজেরীয় সশস্ত্র বাহিনী প্রধানের নির্দেশে বিমান বিধ্বস্তের কারণ অনুসন্ধানে এরই মধ্যে কাজ শুরু করেছে প্রশাসন। এর আগে 2014 সালে দেশটিতে সেনা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের বহনকারী একটি বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ যায় 77 জনের। নুসরাত কামাল,